আপনারা আপনাদের কর্মস্থলে এরকম বিনোদন নিতে পারেন। সময় শেষ। ইনকাম স্কুলে স্বাগতম। প্রতিনিয়ত আমরা ওয়ার্কশপে কাজ করি। কাজের ফাঁকে আজকে আমরা বিনোদনের ব্যবস্থা করেছি। স্থলে বড়শি দিয়ে মাছ শিকার। এই পাশে আছে মহিউদ্দিন, আছে রিমান, আর এখানে আছে মহসিন মোল্লা ভাই, সাথে আমি তো থাকছি। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অনেক ভালো লাগবে। এটা ওই বোতলের মাঝখানে এরকম ভাবে ফেলতে হবে। যদি কেউ 30 সেকেন্ডের ভিতরে এটা একবার ফেলতে পারে তাহলে তার জন্য আছে এখান থেকে একটি করে আলুর চপ। প্রথমেই শুরু করছে মহিউদ্দিন। শুরু করো, স্টার্ট। সময় বলে দিও কয় সেকেন্ড আছে। আর মাত্র 15 সেকেন্ড। আর মাত্র সময় আছে 10 সেকেন্ড। আর মাত্র 5 সেকেন্ড। টাইম শেষ। আচ্ছা, মহিউদ্দিন পারে নাই, এখন মহসিন মোল্লা ভাই চেষ্টা করবে। রেডি। আর 5 সেকেন্ড। সময় শেষ। সময় শেষ। হ্যাঁ, স্টার্ট। আর মাত্র 10 সেকেন্ড বাকি আছে। আর মাত্র 5 সেকেন্ড। স্টার্ট। আর মাত্র 15 সেকেন্ড। 5 সেকেন্ড আছে। স্টার্ট। তুমি নাও, একটা নাও, এই বেগুন ইয়া সহ সালাদ মাছ সহ নাও পরে। হ্যাঁ, মহসিন মোল্লা ভাই আস্তে আস্তে। হ্যাঁ, যাক, মহিউদ্দিন আমাদের প্রথম বিজয়ী। স্টার্ট। এই এত সামনে 10 সেকেন্ড। এই এত সামনে রেখে এখানে থাকেন। হ্যাঁ, বুদ্ধি তো এই জন্যই করতেছে। সময় শেষ। সময় স্টার্ট। আর মাত্র 10 সেকেন্ড। সময় শেষ। স্টার্ট। আর 10 সেকেন্ড। সময় শেষ। স্টার্ট। বেশি সামনে দিতে সংখ্যা নিন যে বানি পালা নিতে তুই এটা লই আমার। আর মাত্র 15 সেকেন্ড বাকি। 10 সেকেন্ড আছে। সময় শেষ। স্টার্ট। আর 10 সেকেন্ড। সময় শেষ। স্টার্ট। আর মাত্র 15 সেকেন্ড বাকি। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, নাও খাওয়াটা। রিমান দ্বিতীয়, সালাদ সহ খাইও। হ্যাঁ, রেডি। কোনটা খাবো? আবার কি মহিউদ্দিন শুরু? স্টার্ট।
স্টার্ট। আসসালাম দোষিত কেমন আছো? আর 10 সেকেন্ড। লব ছাড়া যত কিছু তো অনেক কথা কথা বলি। সময় শেষ। ওকে থ্যাংক ইউ স্টার্ট স্টার্ট। এখন আরো পিছিয়ে দেখতে হবে কি করছে? পিছে গিয়ে দাঁড়িয়ে গেছি কেন? সময় আর মাত্র 10 সেকেন্ড। পাইছে বলো আপু ওয়াও এটা না আপনি না আমি সেকেন্ড দিছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওকে ওই স্টার্ট। টাকা দিছি দিবেন না ওয়াও আরেকবার সিরিয়ালে পাই নাকি পাইগে দিয়ে একটু এখানে কইরে। দাঁড়াও দাঁড়াও স্টার্ট করে। খাই লগে হ্যাঁ নামা এটা তো শুনে তো। আচ্ছা ঠিক আছে স্টার্ট এই ও ভাই আমি কিন্তু হ্যাঁ ওই জানো জানো রং রং কথা আছে তো না। না, আপনি কথা শুরু করবেন। হ্যাঁ এটা থেকে আরে আর দূরে দেখতে হবে আপনাকে নিব। আম্পায়ার আম্পায়ার একদম আই স্টার্ট করে লই স্টার্ট লয়া জো তোতে ভাই। কিনা বলে এই রেস্টো আমি কাটি ইয়া পিন করতে দাও আমি ওখানে এটা নয়া আর মাত্র 15 সেকেন্ড আছে নয়া নয়া তাকে তো ইয়েস এই হলো স্টার্ট আর মাত্র 15 সেকেন্ড বাকি দেখা যাক মহসিন মোল্লা ভাই মনে হয় যে এবারে পেরিয়ে যাবে ওকে হ্যাঁ মহসিন আর মাত্র একটি আলোচনা আছে দেখি এটা কার ভাগ্যে থাকে সিরিয়াল কার পরে বড় করে দিন নাকি? নাই যাবে ভাই বিমানে নেই। স্টার্ট। তাড়াহুড়া করলে হবে না আস্তে আস্তে করো তাহলে পারবা শেষ রিমার শেষ থ্যাংক ইউ আমি কটা গেছি দুইটা তুমি কটা তিনটা। তুমি তিনটা। তিনটা দুইটা এরা দুজন পাস আমরা দুজন সেকেন্ড নাকি আজ এ পর্যন্ত ওই মাঝে মাঝে আমাদের কাজের ফাঁকে আপনাদের জন্য বিনোদন নিয়ে আসবো আপনারা সবাই দেখবেন আপনারাও আপনাদের কর্মস্থলে এরকম বিনোদন নিতে পারেন ধন্যবাদ সবাইকে আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম